ঢাকা বিশ্ববিদ্যালয়ের प्रांगনে শুরু হলো 34তম জাতীয় কবিতা উৎসব। দুই দিন ব্যাপী এই কবিতা উৎসবে এবারে স্লোগান মুজিব আমার স্বাধীনতার অমর কাব্যের কবি। সকালে বিশ্ববিদ্যালয়ের হাকিম চত্বরে দুই দিন ব্যাপী এই উৎসবের উদ্বোধন করেছেন কবি মহাদেব সাহা। কবিতা উৎসবে থাকছে কবিতা পাঠ, নিবিदित কবিতা, সেমিনার আবৃত্তি ও সঙ্গীত। এবার তিনজন সংগ্রামী প্রবীণ কবি কবি আহমদ রফিক, গীতি কবি আব্দুল গফফার চৌধুরী ও কবি জাহাঙ্গীরকে জাতীয় কবিতা পরিষদ সম্মাননা প্রদান করা হবে উৎসবে অংশ নিয়েছেন বাংলাদেশ ছাড়াও সুইডেন উজবেকিস্তান ভারত ও নেপালের কবিরা শিল্পের শর্তগুলো আমরা সৌভাগ্যবান যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম শতবর্ষে আমাদের চৌত্রিশতম জাতীয় কবিতা উৎসব অনুষ্ঠিত হচ্ছে জাতীয় কবিতা পরিষদের এই উৎসব এক অনন্য মাত্রা তৈরি করেছে সমাজে যেমন প্রভাব তৈরি করতে পেরেছে তেমনি আমাদের যে সম্ভাবনা সেই জায়গাটাও তারা পরিষ্কার করতে পেরেছে কয়ন টু রিড